এই মহিলাটি যখন এখানে চলে আসে, সে তার জমিনে একটা গাজর গাছ লাগাতে এসেছে, কিন্তু ভুল করে তার হাত থেকে ডায়মন্ডের রিংটা নিচে পড়ে যায়। তখন এই মেয়েটি সেখানে খুঁজতে শুরু করে দেয়, কিন্তু সেটা কোনোভাবে সেটা পাইতেছে না। তারপরে যখন মহিলাটি সেখানে না পায়, তখন এই মহিলাটি সেখানে বীজ রোপণ করে দেয়। মহিলাটি লাগানো সেই বীজগুলো আস্তে আস্তে বড় হতে শুরু করে, আর নিচে যে ডায়মন্ডের রিংটা পড়ে গিয়েছিল সেটার মাঝখানে গাজর গাছটি বড় হতে শুরু করে। তারপরে যখন এই মহিলাটি সে গাছটা তুলতে চলে আসে, তখন সে তার 13 বছর পরে তার রিংটি নিজে ফিরে পেয়ে যায়, যা পেয়ে মহিলাটি অনেক বেশি খুশি হয়ে যায়।